হ্যালো বন্ধুরা, রনি বাইক রিপেয়ারে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে যে প্রবলেমটা নিয়ে এসেছি গাড়ির, সেটা হলো অ্যাভেঞ্জার 220 সেলফ বিয়ারিং প্রবলেম। তো গাড়িটার প্রবলেমটা হচ্ছে সেলফ মারলে যখন সেলফটা ছেড়ে দিচ্ছে বিয়ারিং, তখন এটা খট করে আওয়াজ হচ্ছে, আবার যখন গাড়ি অফ করা হচ্ছে কড়মড় করে আওয়াজ হচ্ছে। তো এই কারণে সেলফ বিয়ারিংটা চেঞ্জ করতে হবে। তো চলো তোমাদের সেলফ বিয়ারিংয়ের প্রবলেমটা দেখাই, তারপরে সেলফ বিয়ারিংটা খুলে কিভাবে ফিটিং করব সব তোমাদের ডিটেলসে দেখাতে থাকছি। তো ততক্ষণ তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করো। কম্প্রেসার মোটর চলছে, তো ওর জন্য তোমাদের এই কভারটা খোলার, নাটগুলো খোলার পরেই দেখাচ্ছি, কারণ নয়তো তোমরা সাউন্ডটা বুঝতে পারবে না। খুব একটু ভালো করে খেয়াল করে দেখবে যে সেলফ মারার সময় একটা আওয়াজ হচ্ছে। তো চলো তোমাদের দেখাই সেটা। তোমরা একটু ভালো করে খেয়াল করে শোনো যে সেলফটা যখন মারা হচ্ছে মনে হচ্ছে একটু জড়িয়ে জড়িয়ে যাচ্ছে। দেখো, তো এই ছিল গাড়িটার প্রবলেম। তো এই প্রবলেমটা ঠিক করার জন্য আমাকে আগে ম্যাগনেট সাইডটা খুলে নিতে হবে। ম্যাগনেট কভারটা খুলে নিই। ম্যাগনেট কভার খুলে নেওয়ার পর ম্যাগনেট খুলবো। ম্যাগনেট খোলার পর ম্যাগনেটের যে সেলফ বিয়ারিংটা আছে, কমপ্লিট বিয়ারিংটা খুলতে হবে। কমপ্লিট বিয়ারিংটা খুলে নেওয়ার পর তারপরে ওর মধ্যে কিটগুলো যে স্প্রিং আছে, বল আছে, সবগুলো লাগাবো। তো একটা যদি কমপ্লিট ম্যাগনেট বিয়ারিং লাগানো হয় তো তার দাম কম করে হলেও 700 থেকে 800 টাকা আছে। তো তোমার এই বিয়ারিং কিটটার দাম 120 টাকা থেকে 150 টাকা, আর তোমার ফিটিং চার্জ দিয়ে টোটালে তোমার 300 টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আর তুমি যদি কমপ্লিট বিয়ারিংটা লাগাও সেটাতে তোমাকে তো বললামই 700-800 টাকা। যদি 700 টাকাও হয় আর বাদ বাকিটা লেবার, ধরো 150 টাকা লেবার, মোটামুটি 850-900 টাকা মতো তোমার ওতেই লেগে যাবে। তো আমি বিয়ারিংটা না চেঞ্জ করে বিয়ারিংয়ের যে কিট থাকে, বল, স্প্রিং, এটা চেঞ্জ করে দিয়ে আমি সেলফের যে প্রবলেমটা এটা সলভ করব। তো ম্যাগনেট কভার খোলা হয়ে গেছে, এবার আমি ম্যাগনেটটা লুজ করব। ম্যাগনেটের নাটটা লুজ করব, ওপরের নাটটা লুজ করে তবে ম্যাগনেটটা খুলব। ম্যাগনেটটা খুলে তারপরে তোমাদের দেখাচ্ছি বিয়ারিংটার কি প্রবলেম হয়েছে। স্প্রিংগুলো তো অবশ্যই ভেঙে গেছে, না হলে ওই রকম হবে না। তো চলো খোলা যাক, খোলার পরে তোমাদের দেখাই। তো ম্যাগনেটটা নামিয়ে নেওয়ার পর তোমাদের দেখাতেই পাচ্ছি যে বিয়ারিংগুলো, সেলফের বিয়ারিংয়ের যে বলগুলো থাকে, বলগুলো সব খুলে গেছে। এই খুলে যাওয়ার কারণটা হলো স্প্রিংয়ের টেম্পার কমে গেছে, প্লাস স্প্রিংগুলো কিছু স্প্রিং ভেঙে গেছে, সেই কারণেই বলগুলো বেরিয়ে চলে এসছে। আর স্প্রিংয়ের টেম্পার না থাকার জন্য সেলফ মারার সময় প্লাস গাড়ি অফ করার সময় যে আওয়াজটা হচ্ছিল, সেই আওয়াজটা এই জন্যই হচ্ছিল। এই বিয়ারিংয়ের এলাঙ্কি নাটগুলোও লুজ আছে। তো এলাঙ্কি নাটগুলো লুজ হওয়ার জন্য, তার জন্য হতে পারে বিয়ারিংটা ভেঙে গেছে, মানে বিয়ারিংয়ের স্প্রিংগুলো এ দেখো পুরো লুজ, হাত দিয়ে এমনিই খুলে গেল। প্লাস ওপরে যে প্লেটটা রয়েছে, বিয়ারিং প্লেটটাতেও দাগ পড়ে গেছে, মানে
ওটা যখন নড়ে বেড়াবে, প্লে হবে, তখন তো দাগ হবেই। তো এই যে দেখতেই পাচ্ছ সেলফ বিয়ারিংটা আমি ফিটিং করছি বিয়ারিংয়ের কিটটা দিয়ে। তো কিটের মধ্যে তোমাকে দেবে স্প্রিং দেবে, প্লাস্টিকের বুশ দেবে, প্লাস বল দেবে। তো এই দিয়ে হয় একটা সেট বিয়ারিংয়ের, মানে সেলফ বিয়ারিং কিট, এটাকে কিট বলে। তো চলো ফিটিং করে নিই, তারপরে ম্যাগনেটে লাগাবো। ম্যাগনেটে লাগানোর পর আমার কাজ কমপ্লিট হলে তারপরে তোমাদের তো স্টার্ট করে অবশ্যই দেখাবো প্রবলেম সলভ হয়েছে কি। তো এই যে এবার ম্যাগনেটের মধ্যে সেলফ বিয়ারিংটা বসিয়ে নেব। বসিয়ে নেওয়ার পর 3টে এলাঙ্কি থাকে, এলাঙ্কিগুলোকে টাইট করে মানে সেলফ বিয়ারিং ফিটিংয়ের কাজ কমপ্লিট করে নেব। তো সেলফ বিয়ারিংটা ফিটিং করার সময় এলাঙ্কি নাটগুলো লাগানোর সময় খেয়াল রাখতে হবে, এলাঙ্কি নাটের নিচে 3টে স্প্রিং ওয়াশার থাকে, 3টে নাটের নিচে স্প্রিং ওয়াশারগুলো অবশ্যই দিতে হবে, নয়তো নাট টাইট হলেও সে নাট যখন সেলফ মারা হবে কিছুদিন বাদে লুজ হয়ে গিয়ে আবার সেলফ বিয়ারিংটা ভেঙে যাবে। তো স্প্রিং ওয়াশারটা দেওয়া অবশ্যই জরুরি, দেওয়া দরকারি। তো এই যে আমার সেলফ বিয়ারিং ফিটিং হয়ে গেছে। এবার বিয়ারিংয়ের ওপর আমি সেলফের পেনিয়ামটা বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পর তারপরে আমি ইঞ্জিনের মধ্যে ফিটিং করব। তো ম্যাগনেটটা জোড়ার আগে আমি শ্যাফটের মধ্যে একটু গ্রিস দিয়ে দিচ্ছি, যাতে পরবর্তীতে খোলার সময় জাম না হয়, খুব ইজিলি খুলে আসে, তার জন্য গ্রিস করে দিচ্ছি। গ্রিসটা করার পরে এই ম্যাগনেট চাবিটা বসিয়ে নিই। ম্যাগনেট চাবিটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এইবারে আমি ম্যাগনেটটা জুড়ে দেবো এর মধ্যে। তো এই যে ম্যাগনেটটা জুড়ে নিলাম। জুড়ে নেওয়ার পরে
ম্যাগনেট টাইট করার যে নাটটা থাকে 14 নম্বর বোল্টটা, ওইটা আমি ফুল টাইট করে ম্যাগনেটটা ফিটিং করে নেবো। তারপর ম্যাগনেট কভারটা বসাবো। কভারটা বসানোর পর তারপরে গাড়ি যখন ফুল ফিটিং হয়ে যাবে তারপরে তোমাদের স্টার্ট করে দেখাচ্ছি সাউন্ডটা আছে কি না। এই যে আমি 14 নম্বর নাটটা জুড়ে দিলাম। সব কাজ যখন কমপ্লিট হয়ে গেছে তো আমি ম্যাগনেট কভারটা এবার জুড়ে দিতে পারি, যার মধ্যে আর্মিচারটা লাগানো রয়েছে। ম্যাগনেট কভারটা জুড়ে দিই। তো ম্যাগনেট কভারটা ফুল লাগানো হয়ে গেছে। তো ম্যাগনেট কভারের নাটগুলো টাইট করার পর হাফ চেন কভারটা লাগাবো। হাফ চেন কভারটা লাগিয়ে গাড়িটা ফুল ফিটিং করে তবে তোমাদের স্টার্ট করে দেখাবো যে আমার সেলফ বিয়ারিং, যে বিয়ারিং কিটটা, সেলফ কিট যাকে বলে, সেলফ কিটটা লাগিয়ে আমার যে প্রবলেমটা ছিল, গাড়ির যে সাউন্ড হচ্ছিল, সেটা টোটালি বন্ধ হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করো, যাতে কারো যদি কোনো এরকম গাড়ির প্রবলেম থাকে তারা যাতে অল্প পয়সা খরচা করে গাড়িটা ঠিক করে নিতে পারে।